বন্ধুরা, এই ভিডিওতে আমি উঠতে উঠতে গাছের মগডালে উঠেছি, নামতে গিয়ে পড়ে গিয়েছি, ক্ষুধার জ্বালায় ঘাস খেয়েছি, শিকার ধরতে গিয়ে ব্যথা পেয়েছি, তবুও হাল ছাড়িনি। অবশেষে পেট পূজা করে আমি বাড়ি ফিরেছি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। বন্ধুরা, এটাই হচ্ছে আমার নদী, এটাই আমার গ্রাম, এটাই আমার নদীর চর। আমি আজকে এখানে শিকার করব, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আসুন। বন্ধুরা, এই চরটা এতটাই বড় যে আমার পক্ষে খালি চোখে দেখা সম্ভব না। আমি যদি এই গাছের উপর উঠি তাহলে কিন্তু আমি দেখতে পারবো যে এই চরে কোথায় কি আছে। আমি সেটার চেষ্টা করব, দেখি আমি গাছে উঠতে পারি কিনা। খুবই রিস্কের কাজ, তবে আমি এই চরে উঠলে কারে আমি অবশ্যই এর ভিউটা দেখতে পাবো। তার জন্য আমাকে কষ্ট করতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই চরে হচ্ছে, এটা হচ্ছে আলু, মিষ্টি আলু গাছ। দেখে আমি এখানে কোনো মিষ্টি আলু পাই কিনা, কারণ এই গাছগুলো আমি কিন্তু চিনি, তবে মনে হয় না যে এই সময় আলু পাওয়া যাবে। কিছুটা হয়নি, হালকা একবারে হয়নি, তবে এটাও কিন্তু মিষ্টি, খুব মিষ্টি। বন্ধুরা, আমি ওইখানে এক ঝাঁক শিকার দেখতে পেয়েছি। যদি ওর ভিতর থেকে একটাও আমি ধরতে পারি তাহলে কিন্তু আজকে আমার লাঞ্চ হবে। ওইটাই দেখি চেষ্টা করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি শিকার ধরেছি। জানি না এটা কি প্রাণী, তবে শিকার ধরেছি, এটাই বড় কথা। আজকে এটা বারবিকিউ করা হবে। ইয়াহু! আসেন, এখানেই একটা চুলা তৈরি করবো আমি। তারপরে আগে এটার আগে ব্যবস্থা করে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এর ভবলীলা সাঙ্গ করে দিয়েছি। এখন এটা ছিলে নিচ্ছি, তারপরে এখানে আগুন জ্বালাবো আর খাওয়া হবে। এর চামড়া সহ ছিলে নেওয়াটাই উত্তম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার এটা একদম বারবিকিউ করার জন্য তৈরি। এখন শুধু আমি এই যে লাঠিটা এর ভেতর দিয়ে দেবো। এই যে এখন শুধু এখানে আগুন জ্বালাবো আর এটা বারবিকিউ হতে থাকবে। এখন আমি এখানে আগুন জ্বালাবো। এই যে আগুন জ্বালানো হয়ে গেছে। আমার 15 থেকে 20 মিনিট লাগবে এটা পোড়াইতে, তারপর খাওয়া হবে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার বারবিকিউ করা প্রায় শেষ, আর অল্প কিছুক্ষণ, কখন যে খাবো। এখন শুনতো একটা পাত্র সাজাবো, তারপর এটা খাওয়ার পালা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বারবিকিউ একদম শেষ, আর এটা গরম গরমই খেতে হবে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডিনার টেবিল। মানে যেহেতু বিকেল হয়ে গেছে, এখন ডিনার টাইম, এখন খাওয়া হবে। দেখতে কিন্তু একদম বিচ্ছিরি, দেখেন। তারপর দেখা যাক খেতে কেমন হয়। কষ্ট করে শিকার ধরেছি, এটাই অনেক। গরম, খুলে নিচ্ছি। গরম, কালি কালি, কি অবস্থা। এইটা হচ্ছে বন্ধুরা এর বুকের মাংস, দেখি খেতে কেমন হয়। বন্ধুরা টেস্ট কেমন জানেন? মনে হচ্ছে যে কোনো পচা জিনিস খাচ্ছি, কালি কালি কেমন জানে, কয়লা। তারপরে শেষ মাংস। তবে পেট ভর্তি খাবার, পেট শান্তি তো দুনিয়া শান্তি। বন্ধুরা এই খাবারটা কিন্তু মোটেও সুখকর না, তারপরও খাচ্ছি। তো বন্ধুরা আমার আজকে ঘোরাও শেষ, খাওয়াও শেষ। ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। এগুলো শিয়াল খাক, আমি আর নাই।